দেখতে পারলেন আমার ব্রেক চাপার পরে যে একটি শব্দ হয়, এই শব্দটা কি কারণে হয়ে থাকে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমাদের কি হয়ে থাকে, ব্রেক শু এবং ড্রামের মধ্যে যে একটি ঘর্ষণ হয়ে থাকে সেটার কারণে কিন্তু শব্দ হয়। তো এটার কারণে কিন্তু শব্দ হওয়ার পিছনে একটি কারণ আছে, সেটা হলো কি হয়, ব্রেক শুর যে আমাদের কার্বন জমে থাকে ড্রামের ভিতরে, সেটার কারণেই কিন্তু স্লিপ হওয়ার কারণে কিন্তু এই শব্দটা হয়ে থাকে। তো এই শব্দটার জন্য আপনারা কিন্তু ব্রেক শু খুলে কিন্তু ক্লিন করতে লাগে। তো ক্লিন করাটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ ক্লিন না করলে কিন্তু আমাদের যে ব্রেক শু ড্রাম আছে সেটা কিন্তু ধীরে ধীরে কিন্তু খারাপ হয়ে যাবে। তো এজন্য আমরা যাব এখন ব্রেক শু খুলবো, খোলার পরে আপনাদেরকে দেখাচ্ছি বাকিটুকু। তো আমরা ব্রেক শু ওপেন করে নিয়েছি। তো ব্রেক শু ওপেন করার পরে ড্রামের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে আমাদের কার্বন জমে আছে, এটার জন্যই কিন্তু শব্দ করে থাকে। তো এটাকে আমাকে ভালো করে ক্লিন করতে হবে। তারপরে করবেন একটু ব্রেক শুকে পরিষ্কার করে নেবেন। এভাবে পরিষ্কার করার পরে আবার একবার তাকে হাওয়া মেরে চেক করতে হবে। ড্রামের মধ্যে একটু সেই সুপার দিয়ে হবে বসে নিয়ে হাওয়া মেরে লাগিয়ে দিবেন। তো সেটিং করার সময় আমাকে একটা জিনিস মনে রাখতে হবে, ড্রামে এই জায়গাটায় কিন্তু অয়েল বা গ্রিস ইউজ করবেন না। তো দেখতে পারলেন ক্লিন করার পরে কিন্তু আর সাউন্ড হচ্ছে না। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো করে সাথে থাকবেন।